আপনাদের সকল স্বাগত। আজকে একটা অন্য ধরনের ভিডিও নিয়ে এসেছি আমি। দেখুন আমার হাতে আছে বিউলির ডাল, 500 গ্রাম বিউলির ডাল। কালকে রাত্রেবেলা আমি ভিজিয়ে রেখেছিলাম, সারা রাত ভিজেছে, এখন পর্যন্ত জল জেনে নিয়েছি। তো এই বিউলির ডালগুলো দিয়ে আজ আমি বানাবো রস বড়া। দেখুন এই বাক্সের মধ্যে কী আছে আপনাদের দেখাচ্ছি। দেখুন দেখুন বাক্সের মধ্যে আছে আমার মিক্সার। মিক্সার ছিল না বলে আমি অনেক ভিডিও আমি দিতে পারিনি আপনাদের। শিলে মশলা করে ভিডিও বানানো সবসময় সম্ভব হতো না। যেরকম আজকে রস বড়ার ভিডিওটা বানাবো, কত সময় আমি শিলে ফেলে মশলাটা করবো। মিক্সারে একটু হলে একটু সুবিধা হয়। আসলে আমার নাতিপুতি নিয়ে থাকতে হয় তো সবসময় একটু ব্যস্ত থাকি, তার জন্য মিক্সার হলে একটু সুবিধা হয়। তো অনলাইনে মিক্সার অর্ডার করে নিয়েছি। এখন আমি বিভিন্ন ধরনের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আগে বাটিগুলো বার করে নাও। দেখুন মিক্সারটা কত সুন্দর কালার, ব্লু কালার, আমাদের ফেভারিট কালার। মিক্সারে এখন এই বিউলির ডালগুলো ফ্রিজাই করে আমি রস বড়াটা বানাবো। দেখুন এটা হলো ছোট বাটি, এটা হলো ছোটোর পরে মিডিয়াম বাটিটা, আর এটা দেখুন সব থেকে বড়। মিক্সারে বিউলির ডালটা ফ্রিজাই করবো, ওরা আমি রস বড়াটা বানাবো। আপনারা সঙ্গে থাকুন, নিশ্চয়ই আজকে ভিডিও আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসুন এখন সর্বপ্রথমে বিউলির ডালটা আমি মিক্সারে ফ্রিজাই করবো, টাইমটা দিয়ে ফ্রিজাইটা করবো। মিক্সারটা সেটিং করে নিচ্ছি। এখন মিক্সারের মধ্যে আমি বিউলির ডালগুলো দিচ্ছি। কালকে আমার মিক্সার এসছে, আজকে আমি বিউলির ডাল ফ্রিজাই করে মিক্সারটা উদ্বোধন করছি। ব্যাস ব্যাস দেখুন বাটি করে চাপিয়ে দিলাম, ছুলি দিয়ে দেবো। নতুন মিক্সারের ফার্স্ট রেসিপি। মিক্সারে আমার বিউলির ডালের রস বড়া ফার্স্ট রেসিপি। ফ্রাই করা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। এখন এর মধ্যে আমি লবণ দিয়ে দেবো। তুরস্ক করে লবণটা দিয়ে দাও তো, ছোটো মতো লবণ দিয়েছি। এই ডালটা আমি ফ্রাই করে নিয়েছি, এর মধ্যে শুধু লবণ দিয়ে ফাটাবো, অনেক সময় ফাটাবো। ফাটাতে আমি গামলায় একটু জল নেব, কিছুক্ষণ 10 মিনিট ফাটানোর পরে এইভাবে আমি ডালটা বড়াটা জলের মধ্যে দিয়ে দেবো। যদি ভেসে ওঠে তাহলে মনে করবো ফাটানো আমার কমপ্লিট। তো যতক্ষণ না জলের মধ্যে ভাসছে ততক্ষণ আমাকে ফাটিয়ে যেতে হবে। তো দেখুন লবণটা দেওয়া হয়ে গেছে, এখন আমি ফাটাতে শুরু করছি। যতটা সুন্দর করে ফাটাবেন, যত সময় বড়াটা তত সুন্দর ফুলবে, খেতে ভালো লাগবে। পাতলা হয়ে যাবে ডালটা। বন্ধুরা রস বড়াটা বানাবো। বিউলির ডালটা প্রথম আমি ফাটাচ্ছিলাম, আমার ফাটানো হচ্ছিল না। ছেলে দেখুন কত সুন্দর ফাটাচ্ছে, কারণ এই সবতে ও খুব পারদর্শী। ময়দা মাখা সব বিউলির ডাল ফাটানো খুব সুন্দর, দেখুন কত সুন্দর করে ফাটিয়েছে। এবার আপনারা ফাটানো কমপ্লিট কী করে বুঝবেন যে ফাটানো হয়েছেন? দেখুন এই জলের ভিতর দেওয়া হবে, ভেসে উঠবে, তাহলে বুঝবেন হয়ে গেছে। এত অল্প নিয়েছে যে হাত থেকে পড়ছেই না। দেখুন ডালটা জলের মধ্যে দেওয়ার সঙ্গে কি সুন্দর ভেসে উঠেছে, তার মানে ডালটা ফাটানো কমপ্লিট হয়ে গেছে। আরেকটা দেখাচ্ছি দেখুন আপনারাও ঠিক যতক্ষণ না ভেসে উঠবে ততক্ষণ মতো ফাটিয়ে যাবেন। যখন দেখবেন এরকম ভেসে উঠে আপনার ডালটা ফাটানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বড়াগুলো ভাজবো, তার আগে চিনির রসটা রেডি করে রেখে বড়াগুলো ভাজবো আর গরম গরম চিনির রসে দেবো। চলুন এখন রান্নাঘরে যাওয়া যাক। দেখুন গ্যাস ধরিয়ে দিয়েছি। দেখুন চিনি রসা বানানোর জন্য আমি 1 লিটার মতো জল দিয়েছি। আমাদের 500 ডাল, অনেকগুলো বড়া হবে। জলটা আমি বসিয়ে দিয়েছি। জলটা এখন একটু গরম হোক, গরম হলে আমি এই এলাচগুলো একটু গুঁড়ো করে রেখেছি দেবো, আর চিনি দেবো। তাহলে রস বড়াটা খেতে ভালো লাগবে, সুন্দর একটা ফ্লেভার আসবে এলাচে। টকবকা করে ঝাল হচ্ছে, এখন আমি এই এলাচগুলো দিয়ে দেবো।
দিয়ে দেবো আমি চিনি। এখানে 500 চিনি আছে, প্রথমে আমি বেশিটাই দিয়ে দেবো। ব্যাস এতটার মতো কৌটো রাখছি, একটু চেখে দেখে তারপরে দেবো। এই রসবড়াটা খুব মিষ্টি হয় না, মিডিয়াম মিষ্টি, ওই জন্য একবার বেশি চিনি দিলে হবে না। এটা একটু চিনিটা করলে আমি চেখে দেখবো, দেখে তারপর বাদ বাকি চিনি দেবো, লাগলে দেবো, না লাগলে আমি দেবো না। দিয়ে দেবো সামান্য লবণ। আপনারা মিষ্টি কিছু বানালে যতই আপনারা চিনি দেন, কিন্তু লবণটা না দিলে মিষ্টি হবে না। যদি বলে সব থেকে পৃথিবী কী মিষ্টি, তা বলবো লবণ। লবণ না দিলে ঠিকঠাক কিন্তু মিষ্টি হবে না, তার জন্য দিয়ে দেবো লবণ। দেখুন চিনি লবণ একবার দেওয়া হয়ে গেছে। 10 মিনিট চিনি রসটা সুন্দর করে জাল হবে। দেখুন বন্ধুরা, 1 লিটার জল আমি নিয়েছিলাম, প্রথমে আমি চিনি কিছুটা দিয়েছিলাম, তা চেক করে দেখেছি মিষ্টি হয়নি, পুরো 500 চিনি আমার লেগেছে, পুরো 500 চিনি আমি দিয়ে দিয়েছি। এখন এটা পুরো রসটা রেডি। এখন আমি এটা নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি, বড়া ভাজার জন্য কড়াই দিয়ে দিয়েছি। দেখুন দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হলে বড়াগুলো ভাজবো। গরম হয়ে গেছে, বড়াগুলো এখন দেবো। মা এটা তালের বড়া পেয়েছে, তালের বড়া দিচ্ছে। দেখুন আমাদের 1 খোলা রসবড়া ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আবার 1 খোলা দিয়ে দেবো। সামনে ছড়া ছড়া। তবে পুরো বড়াগুলো আমি ভেজে নেব। আপনারা এগুলো ছোটো দিতে পারেন, বড়ও দিতে পারেন। ছোটো দিলে চিনি রসটা ভালো ঢুকবে, ভালো হবে। আপনাদের মতন আমরা সাইজ করে ভেজে নিচ্ছি। বড়াগুলো ভাজা হয়ে গেছে, দেখুন বড়াগুলো ভেজে ভেজে আমি চিনি রসে ভিজিয়েছি। দেখুন 1 হাঁড়ি হয়ে গেছে, লাস্টগুলো এই যে নামিয়ে নিচ্ছি। সব বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি গরম গরম ভেজেছি আর চিনি রসে দিয়েছি। এই বড়াটার নিয়ম এরকম, গরম গরম ভাজতে বা চিনি রসে দিতে হবে, তাহলে সুন্দর চিনি রসটা ভেতরে দিয়ে দিই। আমার একদমই রসবড়া হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন, ফুলে ফুলে রসগোল্লার মতন হয়েছে। মারাছে রসগোল্লা বানিয়ে হাসি আর থামছে না। আমি একটা খেয়ে দেখি কেমন হয়েছে। রসগোল্লাগুলো তো বানালাম। ভেতরটা দেখুন কত সুন্দর, ভিতরটাও রস ঢুকেছে, কত সুন্দর, পুরো নরম। সেন্টও কিন্তু বেরোচ্ছে, দারুণ সেন্ট বেরোচ্ছে। কিন্তু বন্ধুরা রসবড়াটা খেতে খুব সুন্দর হয়েছে। আপনারা এভাবে বাড়িতে রসবড়া বানিয়ে দেবেন, দারুণ লাগে। মায়ের মিষ্টিকে আর হাসি থামছে না, মিষ্টি বানিয়েও আর হাসি থামছে না। মিষ্টি বলা ভুল, রস মিষ্টির মধ্যেই পড়ে, মিষ্টি মিষ্টি তো। রসবড়াটা খুব সুন্দর হয়েছে খেতে। আজকে রসবড়ার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তাদের অনেক অনেক ধন্যবাদ। আর এখনও যারা করেননি
তাদের আমি কাছে অনুরোধ করছি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমাকে এগিয়ে যাওয়ার জন্য আপনারা হেল্প করুন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিও। আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখুন এরকম দুই বউ দুজনে একই রকম নাইটি পড়েছে। একজন দুজনেই বাটি নিয়ে এসে বসে আছে রসবড়া খাবে বলে, তাও দুটো বাটি এনেছে, আর ইনি আরেকটা বাটি আর চামচ রেডি করে রেখেছে। আর আমাদের বউরা তো ঘুম থেকে উঠে বুঝতেই পারছেন এটা কি হচ্ছে, এটা কি ওর এখন কিছু ভালো লাগছে না, সবাই ঘুম থেকে উঠেছে তো। রসবড়া বানিয়েছি কারণ আমাদের ফ্যামিলিতে অনেক লোক আমরা এই মিষ্টি খেতে খুবই পছন্দ করি। আর আজকে আমার চ্যানেলে ফার্স্ট রসবড়া হয়েছে, সবাই খুব খুশি, খুব আনন্দ স্বরে সবাই খাচ্ছে। দেখুন নিজের মতো খেতে শুরু করেছে। রসগোল্লাগুলো দেখতে সুন্দর হয়েছে আর খেতে এরকম দারুণ টেস্ট হয়েছে আর সেন্টও বেরোচ্ছে সুন্দর। আপনারা এইভাবে রসবড়া বানাই খাবেন। তুমি কিছু কমেন্ট করতে চাও? এটাই বলতে বন্ধুদের কাছে যে এরকম নতুন নতুন রেসিপি বাড়িতে বানিয়ে দেখবেন, যদি ভালো লাগে লাইক করে কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন, আরও বন্ধুদেরকে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আচ্ছা আপনি কিছু বলতে চান কমেন্ট করে? আমি এখন তুমি আলোর অপোজিটের সাইডে বসে আছো বলে তোমাকে অন্ধকার দেখাচ্ছে, তার জামাটা গলু শুয়ে আছে না, কাটবো না, আমি তোমাকে ওইভাবে দেবো। দেখুন বদ্দিকেও দিয়ে দিয়েছে, পুরো রসগোল্লার মধ্যে দেখতে হয়েছে। আমি ভাবছি কখন এদিকে বসেছিল অন্ধকারে দেখা যাচ্ছিল না বলে আবার চলে গেছে মায়ের পাশে। তুলেছে আর কালো কালো তুলে দিয়েছে। দেখো এক বাটি তো আমার মন ভরবে না, দু বাটি নিয়েছে, এক বাটি খেয়ে উঠলো তারপরে তো আরেক বাটি দেবে। ঠিক আছে, এক গামলি সব পেট ভরে খান। দু বাটি আমি খাবো আবার। এই যে আমাদের গৌরব চামচ এনে দিচ্ছে, হেল্প, জেঠিমাকে হেল্প করছে, কত বোঝে আমাদের ছেলেটা। আপনারা যদি আমার কাছে কোনো রান্না দেখতে চান কমেন্টে জানতে পারবেন, আমাদের রিকোয়েস্ট সরকার আমি চেষ্টা করব। তুই একটু খা। আর গৌরব পরে খাবো, তুমি খাও। অল্প করে কেটে খাও, অত বড় নিচ্ছ কেন? দেখাও রসটা পুরো পারফেক্ট মিষ্টি হয়েছে, মানে রসবড়ার রসটা খুব মিষ্টি বেশি হলে হবে না, খুব কম হলে হবে না, পুরো মিডিয়াম মিষ্টি লাগতো, পুরো মিডিয়াম মিষ্টিটা হয়েছে।